গাইস এখন আমি তো করে দেখাবো আঙ্গুর যে নিজ গ্রামটার মধ্যে তো পানি উঠে একদম শেষ। अभी मजा आएगा ना भिड़ो। फिजा तुमको कैसा लग रहा है? फिजा कैसा लग रहा है तुमको? नहीं मैं तुमको क्या कैसा लग रहा है अभी? अच्छा लग रहा है? हाँ। ये पानी कभी देखा है ऐसा पानी तुम्हारा गांव में हरियाणा में? हाँ? नहीं देखा। फर्स्ट टाइम देखा है? हाँ। खाना खा लिया? भात खाया। हाँ। तुम उधर क्या खाते हैं? मैं हाँ। रोटी खाता हूँ। सबको बोलो तुम की भाषा हो? तुम की भाषा? हाँ। কি সুন্দর। দেখো গাইস এটা হলো আঙ্গুরের গ্রাম। এটা একটা পাহাড় মানে একটা রোড আর কি। পানি একদম এই কালভারের একদম সই চল কিন্তু আজকে কমে গেছে গা। মানুষের দেখো কি দুর্গতি হয়েছে চাও গাইস দেখো মানুষের কিরম করে পানি ব্যাকের বাড়ি একদম সবার বাড়ির পানি কারো উড়ানে কারো ঘরে কারো বাড়ি দেখো দেখো গাইস এটা একটা মানে একটা গ্যারেজ হয় ওই ড্রেসিন আয়না টাইনা বানানি এরকম ফার্নিচারের বস্তুগুলোর একটা গ্যারেজ তো পানি উঠে গেছে আর এটা হলো আঙ্গুর গ্রামের 3 গ্রামের একমাত্র মেল যে মেলটা অলরেডি পানির ভিতরে আছে বর্তমান দেখো কি অবস্থা মানুষের এটা একটা সাইকেলের গ্যারেজ তাও পানি উঠছে আর যেটা দেখতে চাও রাজহাঁস মানে পাড়া এটা হলো আঙ্গুরের হাঁস হাঁসের ফুর্তি বেজে গেছে হ্যাঁ কইছিল তো একবার জায়গা মতো দিব শোনা গো আমার বাপরে বাহ এটা আমার বোন হোক কাপড় ধোয়ার একদম সুবিধা হয়ে গেছে গাইস আমি এখন কুমুরি নিয়ে গেতেছি ট্রেন লাইনের ওই দিকটা ওকে দেখো আমার প্লাটুন পুরো এনে ডুব পড়তেছি তাই তো প্লাটুন কে ভাই না কে সালারা গেছে কোনে দেখো জারিং করে পলায় গেছে হ্যালো একটু মানুষের যেটা অসুবিধা হয়েছে তুমি এটা ভাষায় প্রকাশ করা হবে না দেখো এটা একটা গ্রামের দোকান সব পানির তোলে মানুষের প্রত্যেকটা বাড়ির ঘরে পানি একদম কারো উঠানে কি কুবা মানুষের দুর্গতি চলে গেছে এটা আঙ্গুরের গ্রাম তো মানুষের অবস্থা দে আর মাই স্টুডেন্ট দেখো আঙ্গুর গ্রামের কন্ডিশন চেনাই যায় না যে এটা আঙ্গুরের গ্রাম আর বোঝা যায় না যে আমরা এখন একটা পিচ রোডের উপরে আছি এটা কিন্তু একটা পিচ রোড দেখো ঘর বাড়িগুলো একদম মানুষের বাড়ি ঘরের অবস্থা ওলা মানে ফুর্তি বেজে গেছে গা বুঝছাও মানে চিন্তা হইলো বাড়ির পুরানি গুনার আর ভাই গাও তো দাও গা জড়াবো না নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস এটা হলো আমার একটা ভিলেজ ট্যুর ভিডিও দেখো মানুষের কি অবস্থা আর এই বানটা একদিনে এক খাইতে আয় বসে মানুষ কোনে শেল্টার নিব কোনে কি করবো কোনো বস্তু পানি ট্রান্সফার করবো পায় নাই বহুত ক্ষতি হয়েছে কি ভাই কি খবর পানি ক্ষতি হয়েছে না নাই পানি কিরম ক্ষতি হয়েছে বাহ কত মাছ পেলাম দেখছাও ओ भाई मारो मुझे मारो मारो मुझे मारो আর গাইস এটা হলো আঙ্গুরে গ্রামের মসজিদ আর মসজিদের অবস্থাটাও খুব দেখো মসজিদের একদম পানি উঠে গেছিল গা কি কুবা সবার দুর্গতি এই দেখো মানুষের যেরকম অবস্থা আছে আর অবস্থা তো খারাপ দেখো পুকুরি টুকুরি একদম মানে মাছ আছে কিন্তু এই পুকুরি হ্যাঁ দেখো একবারে নেট দিছে তথাপি নেট একবারে পড়ে গেছে দেখো নেট জায়গায় জায়গায় আছে জায়গায় জায়গায় নাই সেটা একটা দোকানের অবস্থা দেখো আমার দোকানে পানি উঠছিল গো আর দোকানেও পানি উঠছিল দেখো গাছ মানুষের কত জাংলা কত মানে সবজির গাছ সব শেষ পুরো পাট খেত একদম পানি তলে গেছে আর ভালো হয়েছে পাট খেত পানি তলে গেছে মানে এটা আমার জন্য ভালো হয়েছে বুঝো নাই
এ আল্লাহ আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও। গাছ দেখছো আঙ্গুর গ্রামের অবস্থা শেষ। হ্যাঁ, গ্রাম মানেই একদম মানে পরিস্থিতি খুব খারাপ। আর মানুষের যাতায়াতের বর্তমান একটাই মাধ্যম, ওটা হলো নাও, ঘুরা। আর বর্তমান নতুন একটা টেকনিকগুলো বাই করছে, ওটা হলো কারণ দিয়ে ঘুরাবো না, কিন্তু ওটার মতো চলতে আমি খুব ডরাই। আর দেখো, দিস ইজ দ্য লাইফ স্টাইল অফ এ ভিলেজার। ভাই কেমন লাগিয়েছে? হ্যাঁ, আর এই ব্লগটা তোমরা ইউটিউবে দেখতে পাবেন, বুঝছেন? মোর চ্যানেল দ্য গ্রেট ব্লগস। হ্যাঁ, দেখেন দেখেন, দেখেন রে, পানি মতো আড়াই গা নাকি দিশা হয় না। ঠ্যাং কিন্তু খুবই স্পিড চালাইছে, কাম হইতেছে না। 1 2 কিন্তু ভিডিও বানাবো ভাই, তো লাভ নাই। As a vlogger, it's my prime duty to make a vlog. Guys, এই পানি অন্যরকম। দেখো আমার একদম বুক পানি হয়ে গেছে। যা যা ভাই, যা তাহলে যা, হাঁটিয়ে যা। হ্যাঁ, গ্রামের লাশ মাথা পায়ে গেলাম হাঁটতে হাঁটতে। এই নৌবাড়ি পানির তলে পুরা সব জায়গা কল পানি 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 পানি। ওটি মো থাও দিবে না নাই রে? থাও দিবে বাবু? দেখ যা যা। ও থাও দিব না নাই? হ্যাঁ, ওটি থাও দিবে তো মোর পাশাপাশি কে মোবাইল টোবাইল সব পড়ি রাখ। পূজা তো দেখো ভাই, আমার এই সাইডটা পানি বহুত বেশি আছে উম্বরক থেকে। উঠে দাম থাও দিব আর কি বাবু। কাম কাম উপায় নাই, ভিডিও ইজ মেইন, দ্য ফান্ডা ইজ মেইন। লাগাইছেন আমার বুক পানি। কালকে পানি আসছিল, তোর কত পানি আসছিল এনে সাধারণত অনুমান করা যায়। খুব ভালো। আমি বর্তমান উঠতেছি ট্রেন লাইনে। গ্রামে সরি আমার বাড়ির থেকে মাত্র আধা কিলোমিটার দূরে আছে একটা ট্রেন লাইন। কারণ বহুত মানুষ এটার মধ্যে ঘর বানাইছে, কারণ জীবজন্তু ছাগল ভেড়া নিজের জীবনের জন্য খুবই প্রয়োজনীয়। আর এটা হলো একটা ট্রেন লাইনের দৃশ্য, এটা হলো মেন ট্রেন লাইন। আর কত মানুষ কিন্তু জায়গা নিচ্ছে। গাছ আমি এখন ওই দিকে যাওয়ার জন্য চেষ্টা করবো। পুরো বডি বিল্ডার কোনো দিয়ে এমনি আয় পড়ছে। হাতুরে আইছো নি আমি? হাতুরে হাতুরে নি আবার বাহ, পুরা প্লাটন দেখি। ও ভাই তুমি দাও পুরা, দাও আমার বড় ভাই একদম পুরা মানে মাছ মারা ব্যস্ত। পুরা টিম নিয়ে কেটেছি, অল্প ঘুরমু। ও চাচা, চাচা বাড়ির পানি উঠছে নি? ঘরে কত পানি কমছে? গাইস আমরা এখন উঠবো ট্রেন ব্রিজে। দুই সাইডে পানি দেখো, মুড়ো দেখো, আবার মুড়ো। গাছ এইভাবে মানুষের ঘর বানাইছে। কও কিবা কও, কিরকম অসুবিধা হয়েছে? মানুষের কি আহ্বান করবা? পুরো অসুবিধা হয়েছে মানুষের। বাড়িতে পানি উঠছিল? হ্যাঁ 100%। সরকার যে কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ পাও নাই? কিচ্ছুতে নাই। খুব অন্যায় হয়েছে। একটু গ্রামবাসীর মনোভাব, ইট ইজ হ্যাপেনিং ইন দ্য বোথ সাইড অফ দ্য মেন রোড, the south side and the north side. You may see the lots of water, and especially flood had affected the villagers, all kind of property, products and all things.
has been destroyed by the world.